আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি আচার রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে গাজর আর কাঁচামরিচের আচার। খেতে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। আপনি বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন। এটা অপেক্ষা করারও প্রয়োজন হয় না। এর জন্য আমি প্রায় 1.5 কাপের মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর তেল গরম হওয়ার পর আমি গাজরের টুকরো দিচ্ছি। এতে আমি 3টি বড় সাইজের গাজর লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর গাজরগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলে, কেননা গাজরে পানি থাকে, ময়েশ্চার থাকে, আর সেই পানি ভাব থাকলে আচার নষ্ট হয়ে যায়। তাই এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, হাই হিটে ভেজে নিতে হবে বেশি আঁচে, যাতে আর ভেতরের যেটা পানি থাকে পানিটা শুকিয়ে যায় আর একটু উপর থেকে অল্প ভাজা ভাজা ভাব হয়। কেননা আমি আচারটা আগে বলেছি আমি বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন এই আচার। এর জন্য আপনাকে 2-3 সপ্তাহ অপেক্ষা করতে হবে না। তো প্রায় 5 মিনিট পর গাজর ভেজে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আপনি যতটুকু দিতে চান সেই হিসেবে আপনি দিতে পারেন। তা আমি প্রায় সমান পরিমাণে দিয়ে দিলাম কাঁচামরিচ আর গাজর। কাঁচামরিচ দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভেজে নিব, কেননা কাঁচামরিচেও একটু পানি পানি ভাব থাকে, পানি ভাব থাকলেই আচার নষ্ট হয়ে যায়। তাই কিছুক্ষণ ভেজে নিব। প্রায় 5 মিনিট পর আমি আপনাকে দেখাচ্ছি আপনাদের। তো এখন আমি এতে লবণ দিয়ে দেবো প্রায় 1.5 চামচের মতো, আর 1 চামচ হলুদ গুঁড়ো দিব। আমি মশলা পরে দিয়ে দেবো, কেননা এখন তেল অনেক গরম, তাই মশলা দিলে সব মশলা পুড়ে যাবে। তাই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ আরও ভেজে নিব। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবেই আপনি বুঝতে পারবেন কিভাবে আমি আচারটা তৈরি করছি। তো এইভাবে আরও 5 মিনিট আমি ভেজে নেওয়ার পর এখন আমি 1 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি এতে। আর ভিনেগারটা অবশ্যই দিতে হবে, কেননা যদি আপনি স্টোর করতে চান, আচারটা সংরক্ষণ করতে চান, তাহলে ভিনেগার দিতে হবে। আর তাছাড়া ভিনেগার দিলে আচারে একটু টক ভাব আসে। তো ভিনেগার দেওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করব এক এক করে। তো সবার আগে আমি 3 টেবিল চামচ হলুদ সর্ষের গুঁড়ো আমি দিচ্ছি, আর সর্ষেটা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ 5 ফোড়নের গুঁড়ো। 5 ফোড়নটা আমি একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ মৌরি গুঁড়ো, সেটাও আমি অল্প ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আমচুর পাউডার। এতে আচারে টক ভাব আসবে, আচার টক হলে খেতে ভালো লাগে, কেননা মরিচ আর গাজরে টক ভাব থাকে না, আপনারা সবাই জানেন। তাই আচার একটু টক ভাব হলে খেতে ভালো লাগে। তাই ভিনেগার দেওয়ার পরেই মশলাগুলো দিতে হবে, তার আগে দেবেন না। তো এটা আমি এখন কিছুক্ষণ রান্না করব। তো প্রায় 7-8 মিনিট পর আপনাকে আমি দেখাচ্ছি এখানে ভিনেগার শুকিয়ে গেছে, এখন শুধু তেল আছে। তো এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত গাজর আর মরিচ নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। তো এইভাবে আরও কিছুক্ষণ রান্না করার পর আপনাকে আমি দেখাচ্ছি গাজর অনেক নরম হয়ে গেছে। তো এই আচার একেবারে তৈরি হয়ে গেছে। আপনি এইভাবে আচার তৈরি করে সঙ্গে সঙ্গে খেতে পারবেন, জাস্ট এটা খালি শুধু ঠান্ডা করে নিতে হবে। তো একেবারে তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আপনি জারে ভরে 5-6 মাস সংরক্ষণ করতে পারেন। তো আপনি দেখতে পাচ্ছেন কিভাবে আমি আচার তৈরি করি সঙ্গে সঙ্গে খাওয়ার জন্য। তো এইভাবে আচার তৈরি করুন, আর আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আমার রেসিপিটি। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।